आज আমি তোমাদেরকে প্যান্ডেলের ব্লগ ভিডিও দেখাবো দুদিন ভিডিও করেছে, আজকে এডিটিং করে ছাড়ছে, বক্স বাজছে তাও তোমাদেরকে দিচ্ছি আমি, ঠিক আছে। তো ভিডিওটা তোমরা মন দিয়ে দেখো, ঠিক আছে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সিটু ব্লগ চ্যানেলকে। তোমরা যদি বোম্বাই সিলিংটা হাত ভাড়ায় নিতে চাও তাও পেয়ে যাবে আমার কাছে, সব রকম মাল হাত ভাড়ায় পেয়ে যাবে, যত রকম বক্সের সব রকম পেয়ে যাবে, লাইটিং চেন, পার লাইট, সার্ভিস সব রকম পেয়ে যাবে আমার কাছে। আজকে আমি তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তো আমি তখন কথা বলিনি, পরে আমি এডিটিং করে কথাগুলো বলছি, ঠিক আছে। এটা হচ্ছে একটা প্যান্ডেল, ঠিক আছে। তোমরা যদি কেউ নিতে চাও, এগুলো আমার সব আছে, তোমরা যদি নিতে চাও অবশ্যই কমেন্ট করবে। এরকম প্যান্ডেল, বক্স, লাইটের, সাউন্ডের যত কিছু নিতে চাইবে সব পেয়ে যাবে। আর তোমরা যদি বক্সের ব্যাপারে কিছু শিখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করবে, ওরকম আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ মোটামুটি করেছি প্যান্ডেলটা, একটু আমি ভিডিও করে তোমাদেরকে ছাড়ছি, ব্লগ ভিডিও। তো এখনও পর্যন্ত যারা আমার সিটু ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বক্সের এখন বক্স টক্স এরকম ভাড়া নেই, চাদর নেই, বা কিছু দিনের মধ্যে আসছে সব পিকনিক টিকনিক, তখন বক্সের ভিডিওগুলো তোমাদেরকে দেবো, কোথায় বাজছে না বাজছে সব দেবো। তো ভিডিওটা মন দিয়ে দেখো কেমন হয়েছে প্যান্ডেলগুলো, অবশ্যই বলবে। আরও সব অনেক রকম লাইটিং আছে, গেট আছে, ওগুলো দেখাবো, সবই দেখাবো, কিন্তু ভিডিওটা মন দিয়ে দেখো, ঠিক আছে। তো তোমাদেরকে মোটামুটি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ। দেখতেই পাচ্ছ ফুল একটা লাভ করা আছে, তো কালকে এটা ছিল, ঠিক আছে। তোমরা আমার ভিডিওগুলো দেখছো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর প্যান্ডেলটা কেমন হয়েছে দেখতে পাচ্ছ, লাভ করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে বোম্বাই সিলিং, এটাই তোমরা যদি নিতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি কোথায় পাবে সেটাও বলে দেবো, ঠিক আছে। এটা নতুন একটা সিলিং, খুব সুন্দর, আরও অনেক রকম সিলিং আছে, ঠিক আছে। তো পার্কিং লাইট মারা আছে, সেজন্য আরও সুন্দর লাগছে। তো এটা হচ্ছে একটা প্যান্ডেল, ঠিক আছে। তোমরা এতে অন্য আরও প্যান্ডেল যখন করব তখন আরও সব দিয়ে দেবো, বক্সের রিলেটিভ সব রকম দেবো, যখন যেটা হবে তোমাদেরকে সব রকম দেখাবো। তো দেখতেই পাচ্ছ আমি এটা মোটামুটি করেছি ভিডিও, ঠিক আছে। তো খুব একটা সুন্দর লাগছে না, তোমরা কেমন সুন্দর লাগছে না লাগছে বলবে অবশ্যই, ঠিক আছে, এই প্যান্ডেলটা। তো আমি একটু তোমাদেরকে ক্যামেরা করে সব রকম দেখিয়ে দিয়েছি, আরও সব দেখাবো, তোমরা ভিডিওটা শুধু মন দিয়ে দেখো। আমি ওই বাহির দিয়েও যাবে, লাইটের গেট আছে, পিক্সেল লাইট আছে, ঠিক আছে, চেন লাইট সব রকমই আছে, কিন্তু আমি মোটামুটি তোমাদেরকে দেখাবো। তো তাড়াতাড়ির মধ্যে সবগুলো আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো তোমরা কেমন ভিডিও নিতে চাও অবশ্যই কমেন্ট করবে। আগে আমি দেবগ্রাম গিয়েছিলাম, ওখানে নদীতে গিয়ে ভিডিও করেছিলাম, কোথায় যাব কেউ বলোনি। তো এ বিয়ে শেষ হলে কোথাও যাব ঘুরতে, তখন বা কাজে যাব, তখন তোমাদেরকে ভিডিও করে আর একটা দিয়ে দেবো। বা তোমরা যদি কেউ বলে যে ওখানে যাও দিয়ে ভিডিও বানাও, সেটাও বানিয়ে দেবো আমি, সব জায়গায় যাই আমি কাজের মাধ্যমে। তো দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা মোটামুটি ঠিকই দূর থেকে আমি তুলেছি, এটা প্যান্ডেলের বাইরে থেকে সরি। তো আমি একটু মোটামুটি দেখিয়ে দিচ্ছি সব রকম, ঠিক আছে। তোমরা অবশ্যই কমেন্ট করবে প্যান্ডেলটা কেমন লেগেছে, তোমরা এতে নিতে চাও তোমাদের কোনো কাজে অনুষ্ঠানে, তো অবশ্যই বলবে। আমার কাছে পেয়ে যাবে সব রকম বক্স, প্যান্ডেল, যত রকমের লাইট সব পেয়ে যাবে, ঠিক আছে। ঝাড়বাতি যত রকমের জ্বালবে, বড় প্যান্ডেল যদি নিতে চাও সব পাবে আমার কাছে, সব রকম আছে আমার কাছে, ঠিক আছে। বড় বক্স যদি নিতে চাও তাও পেয়ে যাবে। বড় বক্সের এখন ভাড়া নেই, পিকনিক আসছে সামনে খুব ভাড়া মারবো, তখন তোমাদেরকে ভিডিওগুলো করে পাঠাবো, ঠিক আছে, এই ইউটিউব চ্যানেলে। তো তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে আমি, ঠিক আছে। তোমাদেরকে একটু ফেস ক্যাম করে দেখালাম, তখন তোমরা বিশ্বাস করবে না যে না আমি অন্য জায়গা থেকে ভিডিওগুলো দিয়েছি, কিন্তু না, সব আমার নিজের, যেগুলো আমি ভিডিও ছাড়ি নিজের ফোনে ক্যামেরা করি বা ক্যামেরাতে ক্যামেরা করি দিয়ে তোমাদেরকে ইউটিউবে ছাড়ি। তো দেখতেই পাচ্ছ আমাকে ফেস ক্যাম, দেখতেই পাচ্ছ, যারা চিনো না আমাকে দেখতেই পাচ্ছ, এটা আমি হচ্ছে সিটু, ঠিক আছে। আর একটা আমার ইউটিউব চ্যানেল আছে ডিজে সিটু, ওটাতে তোমরা সবাই চিনো, এটাতে সবাই এখনও চিনোনি, সেই জন্য আমি ফেস ক্যাম করেছি তোমাদের জন্য। দেখতেই পাচ্ছ ফেস ক্যাম আমি করলাম, একটু অনেক বড় বড় চুল হয়ে গেছে, দাড়ি হয়ে গেছে, ভাই কাটি না, অনেক টেনশনের জন্য, ঠিক আছে। যারা ভিডিওগুলো দেখছো মন দিয়ে দেখবে, অনেক একটা টেনশন আছে, সেই জন্য আমি চুল দাড়িগুলো কাটি না, খারাপ লাগছে অনেক দেখতে তোমাদেরকে। তো মোটামুটি আমি তোমাদেরকে ফেস ক্যাম করে দেখিয়ে দিচ্ছি, তোমরা বিশ্বাস করবে না বা ইউটিউবে কোনো ভ্যালু থাকবে না, সেই জন্য আমি ফেস ক্যাম করছি, ঠিক আছে, না তো করতাম না। তো ফেস ক্যাম আমি করে তোমাদেরকে একটু দেখালাম,
তো আমি মোটামুটি দেখাচ্ছি, ঠিক আছে। তো আমি একটু বাইরে দিয়ে যাব, তো এখন একটু দেখিয়ে দিই আমার ফেসটা, মানে ইউটিউবে কোনো প্রবলেম যেন না হয় যে রিউজ কন্টেন্ট ভিডিও, এটা আমার নিজের কন্টেন্ট, কোনো রিউজ কন্টেন্ট নেই, সেই জন্য ফেস ক্যামটা করা। তো আরও সব রকম তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। ফেস ক্যামটা আমি ভালোভাবেই করছি। তোমরা এখনও কেমন লাগছে আমাকে, বা খারাপ লাগছে বা কী লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর তোমরা সব কেমন আছো অবশ্যই কমেন্ট করবে। কীরকম তোমাদের কাটছে, অবশ্যই ভালোই কাটছে, তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে যে আমরা ভালো আছি বা খারাপ আছি, অবশ্যই বলবে, ঠিক আছে। কিন্তু আমি ভাই মোটামুটি এই টেনশনের মধ্যেই আছি। আমার সিটু ব্লগ চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে সব রকম বক্সের রিলেটিভ। তো তোমরা আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, আমার কিছুদিনের মধ্যে অনেক সাবস্ক্রাইব হয়ে গেছে। তোমরা আরও আমাকে সাপোর্ট করো, ওটাই চাই আমি। তোমাদের জন্য সব রকম নতুন নতুন ভিডিও আনতেই থাকবো। তো আমি তোমাদেরকে ভিতরটা একটু দেখিয়ে দিলাম। তো বাইরে গিয়ে আমি পিক্সেল লাইট গেটটা দেখাবো, ঠিক আছে। এই গেটটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। তো বাইরে আমি চলে যাচ্ছি, বাইরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ পিক্সেল লাইট। এটা অনেক রকম কালার হবে, ডিজাইন হবে, ঠিক আছে, অনেক রকম ডিজাইন হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, ডিজাইনটা খুবই সুন্দর। পিক্সেল লাইট এগুলো, তোমরা এতে নিতে চাও হাত ভাড়াতেও পাবে আমার কাছে, ঠিক আছে। সব রকম লাইট আমার কাছে পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই বলবে, না বললে কিন্তু ভাই হবে না কিন্তু, ঠিক আছে। তোমরা অবশ্যই বলবে। এটা খুব একটা সুন্দর লাইট, এই বক্সের জন্য ঘেরা গেছে, ঠিক আছে। তো আমি কাছে একটু যাচ্ছি। তো ভিতরে বাজনা বাজছে, ঠিক আছে। আমি বাইরে আছি, লাইটটা একটু দেখিয়ে দিচ্ছি। বাইরে একটু আছি আমি, ঠিক আছে। ভিতরে বিশাল গ্যাঞ্জাম, তো আমি ভিতর দিয়ে যাব একটু, ঠিক আছে। তো গেটটা ভালো করে দেখিয়ে দিই তোমাদেরকে। এই গেটটা খুব সুন্দর, 104 রকম ডিজাইন হবে। এই গেটটা তোমরা নিতে পারো, 104 রকম তোমাদেরকে ডিজাইন দেখাচ্ছি না আমি, কিছু ডিজাইন দেখাচ্ছি। দেখো, দেখতেই পাচ্ছ জবর চেঞ্জ হচ্ছে, বারবার অন্য রকম হচ্ছে, ঠিক আছে। তো আমি কালকে ভিডিও রেকর্ডিংটা করেছি, কালকে আমি ছাড়তে পারিনি, মানে কাজে ব্যস্ত ছিলাম। তো আজকে আমি এডিটিং করে ছাড়লাম, ঠিক আছে, ভয়েস টয়েস ভরে। এটা হচ্ছে বক্স আমার। তো ভিতরে যাচ্ছি, তোমাদের চেন লাইট লাগা আছে কিছু, ভিতর দিকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। খুব বাজনা বাজছে, পার্কিং লাইট মারা আছে। তো দেখতেই পাচ্ছ লাইট, ভিতরটা তোমাদেরকে আবার দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ভিতর, ঠিক আছে। খুব একটা সুন্দর লাগছে আমাকে, কিন্তু তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই বলবে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ খুব বাজনা বাজছে, শুনতেই পাচ্ছ, সরি, দেখতেই তো পাচ্ছ, এরকম প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, কিন্তু বাজনা খুবই বাজছে, ওই সাইডে বাজছে, ঠিক আছে। তো আমি সাইডে যাইনি এখন। তো তারপরে ভিডিও আমি আর একটা লাস্টে ফেস ক্যাম করলাম, ঠিক আছে। ফেস ক্যাম না করলে ইউটিউবে কোনো ভ্যালু নেই, সেই জন্য আমি ফেস ক্যাম করলাম। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। তারপরে ভিডিও কেমন নিতে চাও অবশ্যই বলবে। আর এরকম যদি প্যান্ডেল করতে চাও কারো বিয়েতে বা কোনো অনুষ্ঠানে বা প্রোগ্রামে, সব রকম পেয়ে যাবে আমার কাছে। JBL বক্স যত রকমের, সব রকম রিলেটিভ সব রকম পেয়ে যাবে, ঠিক আছে। কেউ যদি সার্ফি নিতে চাও তাও বলবে, আমার কাছে পেয়ে যাবে, ঠিক আছে। এখানে কোনো সার্ফি টার্ফি লাগা নেই, বাড়িতেই আছে। তোমরা এতে নিতে চাও অবশ্যই বলবে, পেয়ে যাবে।
পার লাইট যদি নিতে চাও তাও বলবে, পেয়ে যাবে, সব রকম লাইট এখানে পেয়ে যাবে আমার কাছে। তো আমাকে তোমরা সবাই চিনো, আমার আর একটা চ্যানেল আছে ডিজি সিটু। তো আবার আমি একটা নতুন চ্যানেল খুলেছি সিটু ব্লগ, শুধু ব্লগ চ্যানেল, মানে কোথায় প্যান্ডেল হচ্ছে, কোথায় বক্স বাজছে না বাজছে সব রকম দেখাবো। তো যারা আমার চ্যানেলটাকে সাপোর্ট করে রেখেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, ঠিক আছে, বাই।